জাকারিয়া তাহসিন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে মোবাইল দিয়ে খুব সহজে অনলাইন থেকে ট্রেনের টিকিট ক্রয় করা যায়। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের সবার কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনলাইনে টিকিট কাটার জন্য অবশ্যই বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে আপনাকে রেজিস্টার করতে হবে এবং আপনার এনআইডি কার্ড দিয়ে অবশ্যই ভেরিফাই করে নিতে হবে, তবেই আপনি অনলাইনে টিকিট কাটতে পারবেন, অন্যথায় কোনোভাবেই পারবেন না। আমরা আমাদের ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। এরপর আমরা সার্চ বারে গিয়ে লিখব www.eticket.railway.gov.bd টিকিট। এটা লিখে আমরা সার্চ করব। তারপরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখাবে, এখানে আমরা ক্লিক করব। এখানে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, তো আমি লগ ইন করে নিচ্ছি। এরপর আরও একটি নতুন ইন্টারফেস আসবে। আমরা যে স্টেশন থেকে উঠব সেটা হচ্ছে ফ্রম এবং যে স্টেশনে নামবো সেটা হচ্ছে টু। তো আমি যেহেতু শহীদে মনসুর আলী থেকে উঠব, তো আমি শহীদে মনসুর আলী ফ্রমে লিখলাম এবং লালমনিরহাট যে আমি নামবো, তো সেক্ষেত্রে আমি এখানে টুতে লালমনিরহাট লিখে দিলাম। এরপর ভ্রমণের তারিখ এবং সিটের ক্লাস আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আমি সার্চ ট্রেনে ক্লিক করব। সার্চ ট্রেনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস দেখা যাবে, যেখানে দেখা যাবে যেই শ্রেণীর সিটগুলো ফাঁকা আছে সেই শ্রেণীর সিটগুলো এখানে দেখাবে। এখানে এস চেয়ার ক্যাটাগরির সিটগুলো অ্যাভেলেবেল দেখাচ্ছে, তো আমি এখান থেকে বুকিং নাও ক্লিক করব। বুকিং নাও ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে, এখান থেকে আমি কোচ সিলেক্ট করে নেব। এরপর কোচের সিট প্ল্যান আসবে। তো সিট প্ল্যানে আমরা যেগুলো হলুদ মার্কিং দেখছি এগুলো অলরেডি বুক হয়ে গেছে এবং যেগুলো সাদা মার্কিং দেখাচ্ছে এগুলো অ্যাভেলেবেল আছে। সেখান থেকে আমি দুইটা সিট সিলেক্ট করে নেব। তো আমি দুইটা সিট সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে আমি নিচে চলে আসব। নিচে এখানে পারচেস কন্টিনিউ অপশনে ক্লিক করব। পারচেস কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখানে প্যাসেঞ্জার ডিটেলস দিতে হবে। আমি প্যাসেঞ্জার ডিটেলসটা দিয়ে দিচ্ছি। এরপর আমি নিচে যেয়ে পেমেন্ট অপশনে যেয়ে পেমেন্টটি দিয়ে দেব। আমার পেমেন্টটি সাকসেসফুল হয়েছে এবং আমাকে টিকিট দিয়ে দেওয়া হয়েছে। আপনারা খুব সহজেই এই প্রসেসে ঘরে বসে মোবাইল দিয়ে ট্রেনের টিকিটগুলো সংগ্রহ করতে পারবেন।